আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমরা তো আল্লাহর অশেষ রহমত আপনাদের অনেক ভালো আছি। তো আমি আরেকটা ব্লগ শুরু করতেছি সন্ধ্যার নাস্তা থেকে। আমি সন্ধ্যার নাস্তা বানাতে চলে এসেছি। আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, কারণ আমার মেয়েটা চলে গেছে, সেজন্য মন খারাপ ছিল, আর কোনো ভিডিও করিনি আমি। তো সন্ধ্যার নাস্তা আজকে হচ্ছে গিয়ে আলু দিয়ে একটা নাস্তা বানাবো ছেলের জন্য। তো আলুগুলো এভাবে কেটে নিয়েছি আমি। তো প্রথমে আমি সিদ্ধ বসিয়ে দিব। তো পানিটা ফুটে উঠুক, আমি হালকা লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে দিচ্ছি, এটা ফুটে উঠতে তারপর আলুটা আমি দিয়ে দিব। আলুটা একটু আমি ভাপ দিয়ে নিব। তো পানিটা ফুটে উঠেছে, আমি আলু দিয়ে দিচ্ছি এখানে, একটু ভাপ দিয়ে নিচ্ছি আমি। তো আমি আলুগুলো ভাপ দিয়ে উঠিয়ে নিয়েছি। তো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। তো এটা আমি একটা মশলা দিয়ে মাখিয়ে নিব। তো এই জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি আগে। তো একটা বাটি নিয়ে নিয়েছি। তো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিব হচ্ছে ময়দা ময়দা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়া আমি 1 চামচ দিলাম, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, একটু লাল মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি আমি, একটু কালার হওয়ার জন্য সামান্য। তারপরে হচ্ছে কি ডিম দিব, দুটো ডিম লাগবে এখানে। সুন্দর করে মেখে নিচ্ছি। তোর মাখা হয়ে গিয়েছে, আমি ভাজতে চলে যাব। তো আমি তো একটা প্যান বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। এটা গরম হলে তারপর আমি একটু ভেজে নিব। তো তেল গরম হয়ে গিয়েছে, তো আমি দিয়ে দিচ্ছি তো এক পাশ হলে আর এক পাশ উল্টিয়ে দিব আমি। তো এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখন তুলে নিব। তো সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। তো আমার আলু দিয়ে নাস্তা বানানো হয়ে গিয়েছে, যে এখন আমরা মা আর ছেলে নাস্তা করে নিব। তো আমরা সন্ধ্যার নাস্তা করতে বসে গেলাম, আমার ছেলে খাচ্ছে। বাবু কেমন হয়েছে? আমার বাবু খুবই পছন্দ এ ধরনের খাবার, আলু জাতীয় জিনিস। তো আমার ছেলে নাস্তা করতেছে, খাও। আর সাথে মিষ্টিও আছে।
The next day. তো আমরা যাচ্ছি হচ্ছে ছেলের স্কুলে। আজকে ছেলের স্কুলে হচ্ছে অ্যাসাইনমেন্ট জমা দিব, এই জন্য আমি আর আমার ছেলে যাচ্ছি। আপনাদের ভাইয়া তো বাড়িতে, তো আমার ছেলে। আমার তালা চাবি না বাবা, তালা চাবি না। হ্যান্ড স্যানিটাইজার দিছে হাতে, এটা দিয়ে নাও, আগে দিয়ে নাও, হাতে দিয়ে নাও। এখন প্রায় 11টা বেজে গিয়েছে। আমার জুতো চলে বাইর করো তো। আর আমার জুতো করে নি। আমার ইয়ে না, পার্স নেই তো, আমার ব্যাগ নিয়ে এসো। যাও। যাও যাও, তো পকেটে রাখো, পকেটে রেখে দাও। চলো, আচ্ছা এখন রাখো, পরে নেবো না, চলো। কত আলু খাওয়ানো হবে? টাকা 40 টাকা। যাও। ভাইয়া সামনে নিয়ে রাখেন, ওই পাশে, বাম পাশে, এই ডান পাশে। সময় আসছে, সময়টা স্কুল বন্ধ হয়ে যাওয়ারই ওই সময় হচ্ছে, যার কারণে আর ফাঁকাটা পাই না প্রথম সপ্তাহে।
আমাদের অ্যাসাইনমেন্ট নেওয়া শেষ, আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। নেওয়া দেওয়া দুইটাই শেষ। কত বাচ্চারা স্কুলে আসছে। লেখা সুন্দর করে লেখা, আমার জন্য পিছায় যায় না, ঠিক আছে? লেখা সুন্দর করে মনোযোগ, এবার লেখা সুন্দর হইতেছে। হ্যাঁ, লেখা সুন্দর করে লেখা, মনোযোগ সহায়। প্রতিদিন অ্যাসাইনমেন্ট জমা দেওয়া, ঠিক আছে? এটা মনে রাখবো, সুন্দর করে লাগবে। ভিতরে যান। A few moments later. তো আমরা স্কুল থেকে চলে এসেছি। তো মা ছেলে নাস্তা করব, আমাদের সকালে নাস্তা হয়নি, কারণ আমরা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম স্কুলের উদ্দেশ্যে রওনা করে। তো আমরা এখন তো নাস্তা করে নিব যা আছে তা দিয়ে, তারপরে দুপুরে রান্নায় চলে যাব। আসো বাবু, খেতে আসো। তো আমরা খাবো চা, বিস্কিট, কেক বানানো আছে, কেক। তোমার তো চা ঠান্ডা নেবো না। তো আমি দুপুরে রান্না চলে এসেছি। আজকে হচ্ছে শর্টকাটে রান্না করব, যেহেতু লেট হয়ে গিয়েছে, ছেলের স্কুলে গিয়েছিলাম। তো ডাল বসিয়ে দিয়েছি আমি এখানে প্রেশার কুকারে। আর হচ্ছে বেগুন ফ্রাই করব, ডিম ভর্তা বানাবো। তো আজকে শর্টকাটেই খাবো মা আর ছেলে। তো আমি ডালটা বসিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে আজকে দোনোটা ফ্রিজই পরিষ্কার করতেছি। রোজার 1 মাস ফ্রিজ পরিষ্কার করা হয়নি, রমজান মাসে, রমজানের আগে করেছিলাম আমি। তো এখন প্রচুর বরফ জমেছে ভিতরে, তো পরিষ্কার করব। আর এই যে ডিপটাও অনেক বরফ জমেছে, রোজার 1 মাস পরিষ্কার করা হয়নি, ডিপও প্রচুর বরফ জমেছে। তো এখন আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ছেলে আমাকে সাহায্য করবে বরফগুলো ফেলানোর জন্য, এগুলো সব ফেলে দিতে হবে। এগুলো ফেলে দাও তো। তো আমার ছেলে সাহায্য করতেছে বরফ ফেলানোতে। অনেক বরফ। কোন দিকে ফেলো? বেসিনে ফেলে দাও, বেসিনে তো পানি গলে যাবে। তো আমার ছেলে আমাকে সাহায্য করতেছে ফ্রিজ পরিষ্কারে। না, উপর দিয়ে ওই ইয়ে করো, উপর দিয়ে ফেলাও। হ্যাঁ, বরফ এভাবে ইয়ে করলে পড়ে যাবে। এক সাইড করে পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ, সুন্দর করে বরফগুলো উঠে ফেলাও আগে। তো ফ্রিজের সব জিনিসপত্র আমি এখানে রেখে দিয়েছি, আরও কিছু আছে কিচেন রুমে। তো আমার ছেলে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে বরফ। তো ডিপটা পরিষ্কার করা শেষ আমার নর্মাল ফ্রিজের। এখন হচ্ছে ডিপ ফ্রিজটা পরিষ্কার করা হবে। না না, নরমালটা বাকি। হ্যাঁ, নিচে বাকি না, এভাবে। হ্যাঁ, এই তো। হ্যাঁ, এই উল্টো হয়েছে নাকি? উপরেরটা নিচে দিচ্ছ নাকি? নিচেটা উপরে দিচ্ছ নাকি? দেখো,
ঘুরাই দাও তো, ঘুরাই দাও, ঘুরাই দাও। হ্যাঁ ঘুরাই দাও, এভাবে হবে, এভাবে হবে বাবা। ওইটা তো ভাবছি। উঠে দাও, হ্যাঁ উঠে দাও। হ্যাঁ এভাবে হবে, উল্টা দিচ্ছি তুমি, হ্যাঁ উল্টা হয়েছে। তো একটা শেষ পরিষ্কার করা। এখন হচ্ছে গিয়ে আমরা ডিপটা ধরবো, ডিপের বরফটা একটু গলে নিক তারপরে। আচ্ছা এই পাইপটা কি খুলে দেবো? তো আমার ছেলে ডিপটা পরিষ্কার করে নিচ্ছে। হ্যাঁ পাইপটা এখান থেকে যে পানি যাওয়ার পাইপটা সেটা খুলে দেবো? না এখন পাইপ খুলো না, এখন বরফটা গলতে দাও বাবা, আগে বরফটা গলতে দাও। হ্যাঁ আগে বরফ গলতে দাও। ওটা উঠাই না, ওটা উঠাই না, থাক থাক থাক, উঠাই না বউ, থাক উঠাই না, এমনি বরফটা ইয়ে করো গলে। এখন চাপ দিলে পড়ে যাবে বরফ সব। আমি এই তো ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিয়েছি। এদিকে ছেলে ফ্রিজ পরিষ্কার করতেছে, আমিও করতেছি, আর শর্টকাটে রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে ডাল, ডিম ভাজি, তারপরে হচ্ছে গিয়ে আর কি করা যায়, বেগুন ভর্তা, এই তো এই ধরনের খাবার আজকে খাবো। তো ডালটা হলে তারপর আমি তেলে বাগার দিয়ে নিব। তো আমার ছেলে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছে। এখানে চাপ দাও, বরফ পড়ে যাবে, এখানে চাপ দাও, পড়ে না। তো আমার ডাল হয়ে গিয়েছে, তো আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন তেলে বাগার দিয়ে নিব। উঠিয়ে নিচ্ছি আমি। পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি কেটে, আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ব্রাউন কালার হলে আমি ডালটা দিয়ে দেবো এখানে। তো আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমি এখন ডালটা দিয়ে দেবো এখানে। তো আমি ডাল দিয়ে দিচ্ছি। আমি ঢুকে দিচ্ছি। আমাকে দাও, আমাকে দাও। তো আমাদের ফ্রিজ পরিষ্কার করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দুটোটা ডিপি পরিষ্কার করা হয়ে গিয়েছে আমাদের। তো আমি হচ্ছে বেগুন ফ্রাই করে নিচ্ছে। আমাদের কাজ কাম সব শেষ, এখন আমরা হচ্ছে গিয়ে ভাত খেতে বসে যাব। তো আমি তো বেগুনটা মেখে রেখেছিলাম, এটা আমি ফ্রাই করে নিচ্ছি। আজকে বেগুন ভাজি, ডাল, ডিম ভাজি, সেগুলো দিয়েছে খানা হবে। তো আমার বেগুন ফ্রাইটা হয়ে গিয়েছে, আমি তুলে নিব এখন। আমি তুলে নিচ্ছি। A few moments later. তো আমরা দুপুরে খাবার খেতে বসে যাচ্ছি। এখন বেলা 4টা বেজে গিয়েছে, কাজ করতে করতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছে। তো আজকে আমাদের দুপুরে খাবারের মেনু হচ্ছে ডাল, বেগুন ভাজা, ডিম ভাজা, আর হচ্ছে গরুর মাংস আছে। তাই তো আমরা এখন খেতে বসে যাচ্ছি, মা আর ছেলে।
ডাল দিব না? ডাল না? ডিম ভাজা দিবা? তো আমরা দুপুরে খাবার খেয়ে নিচ্ছি মা আর ছেলে। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, আমাদের জীবনে চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।